টেকনো কোম্পানি লঞ্চ করে দিয়েছে তাদের একটি নতুন স্মার্টফোন যার নাম টেকনো ক্যামন আই স্কাই 2। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা দেখব টেকনো ক্যামন আই স্কাই 2 ফোনটি কেমন এবং এর যে আনবক্সিং থেকে শুরু করে এর যে গুরুত্বপূর্ণ ফিচার্সগুলো রয়েছে এগুলো সব সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এগুলো জানার জন্য দেখার জন্য এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, আমি তাপস ঘোষ আপনাদের সাথে আছি। আপনারা দেখছেন অ্যান্ড্রয়েড শিক্ষক। তো বন্ধুরা, এখন আমরা করতে চলেছি টেকনো ক্যামন আই এই স্মার্টফোনটির আনবক্সিং এবং তারপরে আমরা দেখে নেব এর গুরুত্বপূর্ণ ফিচার্সগুলো। তার আগে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এটা 100 দিনের রিপ্লেসমেন্ট থাকছে এবং 12+1 অর্থাৎ 13 মান্থের এখানে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে প্যাকেটের ওপরে বা প্যাকেটের পেছন দিকে আপনারা অন্যান্য ইনফরমেশনও পেয়ে যাবে এই ফোনটি রিলেটেড। তো বেশি সময় নষ্ট না করে চলুন আমরা সরাসরি এটার আনবক্সিং করে ফেলি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার টেকনো ক্যামন আই স্কাই 2 ফোনটি, আর এটা হাতে ধরার জন্য খুবই কমফোর্টেবল। আর এটা আমরা রেখে দিচ্ছি সাইডে। এরপরে আমরা দেখে নিচ্ছি অন্যান্য প্যাকেজ কন্টেন্ট। এখানে প্যাকেজ কন্টেন্টের মধ্যে রয়েছে এখানে পাওয়ার অ্যাডাপ্টার, এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে। তো যাই হোক, আমি এটা সাইডে রেখে দিচ্ছি। তারপরে এখানে ইয়ারফোন থাকছে এবং এখানে থাকছে USB টু মাইক্রো USB ডেটা কেবল, অ্যান্ড এখানে কিছু ইউজার গাইড, বুক, স্ক্রিন গার্ড অ্যান্ড ওয়ারেন্টি কার্ড, এগুলো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তো প্যাকেজ কন্টেন্টগুলো আমি রেখে দিচ্ছি সাইডে এবং আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে টেকনো ক্যামন আই স্কাই 2 মোবাইল ফোনটি বা স্মার্টফোনটি। যেই স্মার্টফোনটিতে থাকছে 5.5 ইঞ্চি ফুল ভিউ HD ডিসপ্লে, fingerprint sensor and AI face unlock feature, 3:1 কাট স্লট অ্যান্ড ভিডিও চ্যাট ফ্ল্যাশ। ওয়াও, দারুণ ফিচার্স। এছাড়াও থাকছে এখানে 1.5 GHz কোয়াড কোর মিডিয়াটেক 64-bit প্রসেসর, 2GB RAM, 16GB ইন্টারনাল স্টোরেজ, এক্সপেন্ডেবল মেমোরি আপ টু 128GB উইথ মাইক্রো SD কার্ড। এখানে ফোনটির একেবারে সামনে ওপরে কিন্তু আপনি 13 মেগাপিক্সেল ফ্ল্যাশ সহ ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং ফোনটির একেবারে নিচে এখানে আপনার মাইক্রো USB পোর্ট, অডিও জ্যাক এবং মাইক্রোফোন থাকছে। ফোনটির পেছন দিকে এখানে নিচের দিকে একদম স্পিকার পেয়ে যাচ্ছেন এবং পেছনে মাঝের দিকে এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে এবং এখানে 13 মেগাপিক্সেল ডুয়েল ক্যামেরা সহ ডুয়েল LED ফ্ল্যাশ রয়েছে। আর ফোনটি খুবই স্লিম এবং আমরা এই ফোনটির এখন গুরুত্বপূর্ণ ফিচার্সগুলো সম্পর্কে জেনে নিই। এখানে আপনি নোটিফিকেশন বারটি আপনার পছন্দ মতো কাস্টমাইজ করতে পারবেন এবং এর সেটিংসে গিয়ে এখান থেকে আপনারা ফোনটির সমস্ত ইনফরমেশন লাইক র্যাম, রম, ব্যাটারি ইনফরমেশন এগুলো চেক করে নিতে পারবেন এবং অ্যাবাউট ফোনে গিয়ে আপনারা ফোনটির বা ডিভাইসটির অন্যান্য ইনফরমেশনও চেক করে নিতে পারবেন, লাইক এখানে বিল্ড নাম্বার বা অ্যান্ড্রয়েড ভার্সন, র্যাম, রম এগুলো এখান থেকেও চেক করতে পারবেন। তো এবার আমরা চলে আসি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে। সেটিংস থেকে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর বা ফিঙ্গারপ্রিন্ট লকের অপশনটি পেয়ে যাবেন। এখান থেকে এখানকার যে ফিঙ্গারপ্রিন্ট লক আমি করছি এখানে দেখুন। আর এর ফিঙ্গারপ্রিন্ট ফিচার্সটি বা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি খুবই ফাস্ট। আমি খুব বলবো না, মোটামুটি ফাস্ট আছে, খুব ভালো না বা খুব খারাপও না। আপনার ইউজের পক্ষে এটা খুবই কমফোর্টেবল। এখানে দেখতে পাচ্ছেন কতটা ফাস্ট ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। আর এটা যে কোনো দিকে ঘুরিয়ে বা রোটেট করেও কিন্তু যে কোনো দিক থেকে আপনি ফিঙ্গার এখানে সেট করলে এটা কিন্তু কাজ করবে। দেখুন, এখানে আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিক থেকে কিন্তু কাজ করছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি। তারপরে বন্ধুরা, আমরা যদি এর টাচ স্ক্রিনের কথা বলি তো এখানে দেখুন কতটা ফাস্ট টাচ কাজ করছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন। তো দেখে নিলেন টাচ, এর যে টাচ সেটা কতটা সেন্সিটিভ এবং কতটা ফাস্ট কাজ করছে। এবার যদি আমরা ক্যামেরার কথা বলি, ক্যামেরা নিয়ে আমি কোনো একদিন অন্য একটা ভিডিও বানাবো। এখানে জাস্ট সংক্ষেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার ক্যামেরা পোর্ট্রেট মোডে পেয়ে যাচ্ছেন, 13 মেগাপিক্সেল ফ্রন্ট ব্যাক ক্যামেরা রয়েছে, ডুয়াল LED ফ্ল্যাশ থাকছে। এখানে ক্যামেরাতে অন্যান্য সেটিংসও রয়েছে যেগুলো সম্পর্কে আমি পরবর্তীতে একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। তারপরে এখানে আমরা চলে আসছি টর্চের অপশন। এখানে টর্চ অর্থাৎ ফ্ল্যাশ, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ফ্ল্যাশ পেছন দিকে ফ্ল্যাশ রয়েছে এবং সামনের দিকেও কিন্তু একটা ফ্ল্যাশ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পেছনে এবং সামনে দুটো ফ্ল্যাশই কিন্তু আমি অন করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এই দুটো ফ্ল্যাশই আপনারা একসাথে ইউজ করতে পারবেন আপনার পছন্দ মতো ভিডিও চ্যাট বা ব্যাকের ক্যামেরাতেও আপনারা
কিন্তু করতে পারবেন। তারপরে বন্ধুরা এই ফোনটিতে থাকছে ফোন মাস্টার অ্যাপ, যার মাধ্যমে সহজেই আপনারা আপনার ফোন থেকে যে র্যাম রম বা স্পেস বা এমটি ফাইল এই ধরনের আপনার অপ্রয়োজনীয় ফাইলগুলো সহজে ক্লিন করতে পারবেন এবং ক্লিন করে আপনার ফোনটিকে সুপার থেকে সুপার ফাস্ট করতে পারবেন। তারপরে এখানে থাকছে ফেস আনলক এই ফিচার্সটির মাধ্যমে সহজেই আপনি আপনার ফেসের মাধ্যমে ফেস ইউজ করে আপনি আপনার ফোনটিকে করে ফেলতে পারবেন আনলক, আর এটা খুবই ফাস্ট কাজ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই ভিডিওটিতে। এরপরে আমরা চলে আসছি এখানে এর যে সেটিংস থেকে আমি চলে আসছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর যে কুইক স্টার্ট টুল বা ফিচার্সটি এটা ইউজ করে। এখানে ভিডিওটি আপনারা ভালো করে লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ড ওয়াইজ আপনি এখানে আপনার যে কোনো অ্যাপ সেট করে রাখতে পারবেন এবং যে কোনো অ্যাপকে খুব সহজেই কুইক স্টার্ট ফিচার্সের মাধ্যমে যে কোনো অ্যাপকে স্টার্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ড্র করার সাথে সাথে কিন্তু ক্যামেরা ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন আমি এম ড্র করছি আর এখানে মিউজিক ওপেন হয়ে গেছে। একইভাবে ওয়াই ড্র করছি এবং এখানে ইউটিউব ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কুইক স্টার্ট টুলটি কতটা ইজিলি কাজ করছে। এরপরে এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে মাল্টি উইন্ডোর এর ফিচার। মাল্টি উইন্ডোজ, এখানে দেখতে পাচ্ছেন মাল্টি উইন্ডোজ এই ফোনটিতে কতটা স্মুথভাবে কাজ করছে আর কতটা স্পিড। অন্যান্য ফোনগুলোতে যেরকম স্লো কাজ করে, কিন্তু এই ফোনটিতে অনেক ফাস্ট কাজ করছে এই মাল্টি উইন্ডোজ ফিচার্সটিও। আপনারা এখান থেকে যে কোনো পজিশন চেঞ্জ করতে পারবেন আপনার পছন্দ মতো। আপনার মাল্টি উইন্ডোজটিকে আপনি আপনার পছন্দ মতো সেট করে ইউজ করতে পারবেন, আর এটা কিন্তু খুব ফাস্ট কাজ করছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আই কেয়ার অপশনটিও আপনারা ইউজ করতে পারবেন ইজিলি। তারপরে এই ফোনটিতে কিন্তু আগে থেকেই বিল্ট ইনভাবে অ্যাপ ইনস্টল করা ছিল, যেই অ্যাপটির নাম হলো ফ্রিজার। যেই অ্যাপটির সাহায্যে কিন্তু আপনি যে কোনো অ্যাপকে ফ্রিজ করে রাখতে পারবেন, ফলে আপনার ব্যাকগ্রাউন্ডে চলা যে কোনো অ্যাপস বন্ধ থাকবে, ব্যাকগ্রাউন্ডে আর চলবে না। এর ফলে আপনার ব্যাটারি অনেকটা সেভ হবে এবং ফোনটি অনেকটা ফাস্ট কাজ করবে। তারপরে এখান থেকে আপনারা ইজিলি আপনার ফোনের থিম বা ওয়ালপেপার চেঞ্জ করে আপনার ফোনটিকে আপনি আরও আকর্ষণীয় একটা দুর্দান্ত লুক দিয়ে দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক ওয়ালপেপার রয়েছে বা থিম রয়েছে, এগুলো আপনারা আপনার পছন্দ মতো অ্যাপ্লাই করতে পারবেন। আর বন্ধুরা সর্বশেষে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এই ফোনটিতে থাকছে 4G ভয়েস ওভার LTE, যার মাধ্যমে আপনারা কিন্তু ইজিলি রিলায়েন্স দিয়ে 4G সিমটিও ইউজ করতে পারবেন। এবং এই ফোনটির ভার্সন রয়েছে এখানে একেবারে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 8.1 ওরিও। তো এবার যদি আমরা ফোনটির ব্যাক কভারটি খুলি, তো এখানে আমরা দেখতে পারবো একেবারে ফিক্সড সেট করা একটি ব্যাটারি, যে ব্যাটারি কিন্তু নন রিমুভাল, অর্থাৎ ব্যাটারিটি কিন্তু আপনারা খুলতে পারবেন না আপনার ইচ্ছে মতো। এখানে সেন্সার রয়েছে, এখানে হোয়াইট কালারের যে একটা মার্ক দেখতে পাচ্ছেন একটা ব্যান্ড, এবং এখানে 3050 mAh এর ব্যাটারিও রয়েছে। আর জাস্ট এইটুকুই বন্ধুরা। আর এই ভিডিওটি করতে আমাকে সাহায্য করেছে টেকনিক্যাল ওমর চ্যানেল থেকে সাদ্দাম ভাইয়া। তার চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে তার চ্যানেলটি ফলো করতে পারবেন। তার ভিডিও ভালো লাগলে অবশ্যই তার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।